স্বাগতম বন্ধুরা, আনাস একাডেমির পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওটি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজ আমরা আলোচনা করব WBSSC গ্রুপ সি সিলেকশনের সবথেকে ভাইটাল দুটি পার্ট নিয়ে, টাইপিং টেস্ট এবং ইন্টারভিউ প্রিপারেশনের এক কমপ্লিট স্ট্র্যাটেজি। বন্ধুরা, প্রথমেই পুরো সিলেকশন প্রসেসটা একবার পরিষ্কারভাবে বুঝে নেওয়া যাক। এখানে মোট 100 নম্বরের বিন্যাস ঠিক এই রকম। রিটেন এক্সাম 60 নম্বর, এক্সপিরিয়েন্স ফর সার্ভিস ক্যান্ডিডেটস 5 নম্বর, একাডেমিক স্কোর 10 নম্বর, টাইপিং টেস্ট 15 নম্বর, ইন্টারভিউ 10 নম্বর, অর্থাৎ টোটাল 100 নম্বর। কিন্তু একটু লক্ষ্য করো, টাইপিং 15 প্লাস ইন্টারভিউ 10 ইকুয়ালস টু 25। এই 25 নম্বরে কিন্তু তোমার ফাইনাল সিলেকশনে সবথেকে বড় গেম চেঞ্জার হতে পারে, তাই একে হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নেই। বন্ধুরা, অনেকের মনেই প্রশ্ন থাকে, এই টাইপিং টেস্ট আসলে কি আর কেনই বা এটা নেওয়া হয়? সহজ কথায় বলতে গেলে, অফিসিয়াল কাজে কম্পিউটারে কত দ্রুত এবং নির্ভুলভাবে আপনি ডেটা এন্ট্রি বা ড্রাফটিং করতে পারেন, সেটাই এখানে যাচাই করা হয়। অনেকের ধারণা হতে পারে যে আমি তো চ্যাট করার সময় খুব দ্রুত টাইপ করি, তাহলে আমার অসুবিধা কোথায়? কিন্তু মনে রাখবেন, চ্যাটিং আর এক্সাম হলের টাইপিংয়ের মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে। এক্সামে আপনাকে একটি নির্দিষ্ট প্যারাগ্রাফ বা প্যাসেজ দেখে দেখে হুবহু টাইপ করতে হবে। সেখানে ক্যাপিটাল লেটার, স্মল লেটার, কমা, ফুল স্টপ সব কিছুর সঠিক ব্যবহার থাকতে হবে। এবার আসি সেই ভুল ধারণাটিতে যা অনেকেই পোষণ করেন। অনেকে ভাবেন, আমি যদি ঝড়ের গতিতে টাইপ করি তবেই বোধহয় কেল্লাভ হতে, অর্থাৎ বেশি স্পিড মানেই বেশি নম্বর। কিন্তু বাস্তবটা সম্পূর্ণ আলাদা। বন্ধুরা, টাইপিংয়ের দুনিয়ায় একটি চিরন্তন সত্য হলো, অ্যাকুরেসি ইজ দ্য কিং। ধরো দুজন ক্যান্ডিডেট, স্টুডেন্ট এ যার স্পিড 35 WPM কিন্তু অ্যাকুরেসি মাত্র 85%, স্টুডেন্ট বি যার স্পিড 28 WPM কিন্তু অ্যাকুরেসি 98%। তোমাদের কি মনে হয়, কে এগিয়ে থাকবে? অবশ্যই স্টুডেন্ট বি। তাই তোমার টার্গেট হওয়া উচিত 25 থেকে 30 WPM কিন্তু অ্যাকুরেসি 95 থেকে 99%। টাইপিং টেস্টে তোমরা যেটা ভাবছো, বাস্তবটা কিন্তু অতটা সহজ নাও হতে পারে। পরীক্ষার প্যাসেজ কিছুটা ট্রিকি হতে পারে, সেখানে প্রপার লাইন ব্রেক, পাংচুয়েশন এবং বিশেষ ফরম্যাট থাকতে পারে। তাই শুধু প্লেন টাইপিং প্র্যাকটিস না করে একদম রিয়েল এক্সাম এনভায়রনমেন্টে প্র্যাকটিস করো। এবার আসি সেই পয়েন্টে যা 99% ক্যান্ডিডেট অবহেলা করে। টাইপিং টেস্টের সময় তোমার চারপাশে প্রচুর কিবোর্ড টাইপিং সাউন্ড থাকবে। অন্য ক্যান্ডিডেটরা দ্রুত টাইপ করবে এবং সেই টক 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 আওয়াজ অনবরত চলতেই থাকবে। এর ফলে যেটা হয়, অনেকেই নার্ভাস হয়ে যায়, নিজের টাইপিং রিদম হারিয়ে ফেলে আর শেষমেশ অ্যাকুরেসি হু হু করে কমে যায়। তাই আমার পরামর্শ, এখন থেকে প্র্যাকটিস করার সময় ব্যাকগ্রাউন্ডে টাইপিং সাউন্ড চালিয়ে প্র্যাকটিস করো। নিজেকে মেন্টালি এমনভাবে প্রিপেয়ার করো যাতে এক্সাম হলে কোনো আওয়াজই তোমাকে ডিস্টার্ব না করতে পারে। টাইপিংয়ের জন্য সবসময় টাচ টাইপিং প্র্যাকটিস করো। কিবোর্ডের দিকে না তাকিয়ে টাইপ করার অভ্যেস গড়ে তোলো, কারণ বারবার কিবোর্ডের দিকে তাকালে তোমার স্পিড অটোমেটিক কমে যাবে। মনে রাখবে, টেস্ট হবে অনলাইন সফটওয়্যারে, স্ক্রিনে প্যাসেজ দেওয়া থাকবে এবং সেটা দেখে টাইপ করতে হবে। ল্যাঙ্গুয়েজ হিসেবে ইংলিশ ধরেই প্রিপারেশন চালিয়ে যাও। এবার দেখি ইন্টারভিউ। ইন্টারভিউতে আছে মোট 10 নম্বর। এখানে তোমার PhD লেভেলের জ্ঞান দেখা হয় না, বরং দেখা হয় কনফিডেন্স, কমিউনিকেশন স্কিল আর ক্ল্যারিটি অফ থট। যেমন ধরো, তোমাকে প্রশ্ন করা হলো, টেল মি অ্যাবাউট ইয়োরসেলফ। তুমি যদি খুব সাধারণভাবে, পরিষ্কারভাবে এবং আত্মবিশ্বাসের সাথে উত্তর দিতে পারো, তবে অনায়াসে তুমি 7 থেকে 8 নম্বর পেয়ে যাবে। পুরো বিষয়টাকে যদি সামারি করি, তবে 1. টাইপিংয়ে স্পিডের থেকে অ্যাকুরেসিতে বেশি ফোকাস করো। 2. স্পিড ধীরে ধীরে বাড়াও এবং প্রতিদিন প্র্যাকটিস করো। 3. ইন্টারভিউয়ের সময় মাথা ঠান্ডা রাখো, বেশি ওভার থিঙ্কিং করো না। মনে রাখবে, কনসিস্টেন্সি প্লাস স্মার্ট প্রিপারেশন ইকুয়ালস টু সিলেকশন 100%। বন্ধুরা, যারা কঠোর পরিশ্রম করছো, একদম হাল ছাড়বে না। নিয়মিত প্র্যাকটিস চালিয়ে যাও। ডোন্ট লুজ হোপ, ইয়োর টাইম উইল কাম। ভিডিওটি যদি তোমাদের একটুও হেলো সাহায্য করে থাকে, তবে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করো। তোমার মনে কোনো প্রশ্ন থাকলে বা মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাও। আর এই ধরনের গুরুত্বপূর্ণ গাইডলাইন নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর হ্যাঁ, আজকের এই ভিডিওর পিপিটি, গুরুত্বপূর্ণ স্টাডি মেটেরিয়াল এবং নিয়মিত কুইজে অংশ নিতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে ভুলো না। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজই জয়েন করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। অল দ্য ভেরি বেস্ট ফর ইয়োর ইন্টারভিউ। ধন্যবাদ।